সম্মুখ সমরে পড়ি বীর চূড়ামণি বীর বাহু, চলে যাবে গেলা জম্পুরে অকালে। কহ হে দেবী অমৃত ভাষিনী, কোন বীর বরে বরি সেনাপতি পদে পাঠাইলার অনে পুনঃপ্রক্ষ কুলনীতি রাঘবারী? কি কৌশলে রাক্ষস ভরসা ইন্দ্রজিৎ মেঘনাদে অজেয় জগতে উর্মিলা বিলাসীনাশী ইন্দ্র নিঃশঙ্কিলা? বন্দে চরণারবিন্দ অতি মন্দমতি আমি, ডাকি আবার তোমায় শ্বেত ভুজে ভারতী। যে মতি মাত বসিলা আসিয়া বাল্মীকির রসনায়, প্রত্যাশানে যেন তেমতি দাসের আসি দয়া কর সতী। বিশ্বরমে গাইব মা বীর রসে ভাসি মহাগীত, উড়ি দাসে দেহ পদ ছায়া। তুমিও আয়ুষ দেবী তুমি মধুকরি কল্পনা, কবির চিত্ত ফুলবন মধুরয়ে রচ মধু চক্র। গৌরজন যাহে আনন্দে করিবে বান সুধা নিরবধি, করি স্নান সিন্ধু নিরে রক্ষ দলেবে ফিরিলা লঙ্কার পানে আর্দ্র অশ্রু নিরে বিসূর্যি প্রতিমা যেন দশমী দিবসে। প্রমোদ উদ্যানে বুঝি ভ্রমিছে আমোদে যুবরাজ, নাহি জানে হত আজি রণে বীর বাহু। বাজে বীণা সপ্ত সরামুর যমুরলি, সঙ্গীত তরঙ্গ মিশিষে রবেরি সহ। উগলছে চারিদিকে চিত্ত বিনোদিয়া, বিহারিছে বীরবর সঙ্গে বরাঙ্গনা প্রমোদা। মেঘনাদ ধাত্রী নামে প্রভাস রাক্ষসী, তার রূপ ধরি রমা মাধব রমণী। দিলা দেখা মুষ্টেযষ্টি বিশদ বসনা, কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজি, প্রণমিলা ধাত্রীর চরণে। কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহু বলি। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজে নাজি যজিতে আপনি। কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরশি প্রচণ্ড সর্বৈরী দলে। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। ক্ষণকালে প্রমিলা সুন্দরী ধরিপতি করযুগ কাঁদিয়া কহিলা, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসিরে কহ চলিলা আপনি। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী? হায় নাথ, গহন কাননে ব্রততি বাঁধিলে সাধে গরিপদ, যদি তার রঙ্গ রসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে যুথনাথ। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিং করি রে আজি? ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে? তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাগ হবে। বিদায় এবে দেহ বিধুমুখী। ইন্দ্র জপ নারী মেঘ আদি ভৈরবে
সেরা বলে রাজা বীর মনে মাতি বাজি সে রণ বাজনা করছে গজ হেসে অশ্ব হুঙ্কারিছে পদাতীত রতি উড়িছে কৌশিক ধ্বজ উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভাগ হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথি নাদিলা কর্পুরুদল হেরি বীরবরে মহাগর্বে নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা হে রক্ষ কুলপতি শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব এ মায়াকৃত বুঝিতে না পারি কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি ঘোর সরানলে পরিভস্য বায়ু অস্ত্রে উড়াইব তারে নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে রাক্ষস কুলশেখর তুমি বৎস তুমি রাক্ষস কুল ভরসা হে কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারম্বার হায় বিধি বাম মম প্রতি কে কবে শুনেছে পুত্র হাসে শিলা জলে কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে কি ছাড় সে নয় তারে ডরাও আপনি রাজেন্দ্র থাকিতে দাস যদি যাও রণে তুমি এ কলঙ্ক বিত খুশিবে জগতে হাসিবে মেঘবাহন ঋষিবেন দেবগ্নি দুইবার আমি হারানো রাগ হবে আরেকবার বিত দেহ আজ্ঞা মরে দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস আগে পুজো ইষ্ট দেবে নিকুম্ভীরা যজ্ঞ সাঙ্গ করো বীরবনি সেনাপতি পদে আমি পরিণ তোমারে নয়নে তব হে রাক্ষস প্রিয় অশ্রুবিন্দু মুক্ত কেশী শোকাবেশে তুমি ভূতলে পড়িয়া হায় রতন মুকুট আর রাজ আবরণ হে রাজ সুন্দরী তোমার উঠ গো শোক পরিহরি সতী রক্ষকুল রবি ওই উদয় অচলে প্রভাত হইল তব দুঃখ বিভাবরি উঠ রানী দেখো এই ভীমবাহন করে গোবান্ড টঙ্কারে যায় বলি জয়ন্ত ধামে পাণ্ডু বর্ণ আখণ্ড দেখো তুম জানে পশুপতি তার শস্ত্র পাশুপত সহ গুণীগণ শ্রেষ্ঠ গুণী বীরেন্দ্র কেশরী কামিনী রঞ্জন রূপে দেখো মেঘনাদে ধন্য রানী মন্দোদরী ধন্য রক্ষপতি নয়কশেও ধন্য লঙ্কা বীর ধাত্রী তুমি আকাশ দুহিতা হোক শুন প্রতিধ্বনি কহ সবে মুক্ত কণ্ঠে সাজে অরিন্দম ইন্দ্রজি ভয়কুল কাপু শিবিরে রঘুপতি বিভীষণ রক্ষকুল কালী দণ্ড করণ্য চর ক্ষুদ্র প্রাণী যত প্রভুত উদ্যানে কাঁদে দানব নন্দিনী প্রমীলা পতি বিরহে কাতরা যুবতী অশ্রু আখি বিধুমুখী ভ্রমে ফুল বনে কত যে ফুলের দল প্রমীলার আখি মুখ দিল শিশির নীরে কি পারে কহিতে এই তো তুলি নফুল রাশি চিগুনিয়া গাঁথি নৌ সজনী ফুলমালা কিন্তু কোথা পাবো সে চরণে পুষ্পাঞ্জলি দিয়া যাহি যাহি পুঁজিবারে কে বাঁধিল মৃগরাজে বুঝিতে না পারি চল সুখী লঙ্কাপুরে যাই মোরা সবে কেমনে বসিবে লঙ্কাপুরে আজি তুমি অলঙ্ঘ সাগর সম রাঘবীয় চমু বেড়িছে তাহারে লক্ষ লক্ষ রক্ষ ওরে ফিরিছে চৌদিকে অস্ত্র পানি দণ্ড পানি দণ্ড ধর যথা কি কহিলি বাসন্তী পর্বত গৃহ ছাড়ি বাহিরায় যবে নদী সিন্ধুর উদ্দেশ্যে কার হেন সাধ্য যে সে রোধে তার গতি দানব নন্দিনী আমি রক্ষকুলবধূ
রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডারাই সখী ভিখারী রাঘবে? বসিব লঙ্কায় আজি নিজ ভুজ বলে, দেখিব কেমনে মরে নিবারে নেমনি। ভালে যথা নয়ন রঞ্জিকা শশিকলা, হরিম করে কুম্ভীরে অম্বরে যথানাদে কাদম্বিনী, উচ্চ ঈশ্বরে বিতম্বিনী কহিলা সম্ভাষে সুখী বৃন্দে। দানবকুল সম্ভবা আমরা দানবী, দানবকুলের বিধি বধিতে সমরে দ্বিশত শোণিত নদে নতুবা ডুবিতে। আধারে ধরিল মধু গরল লোচনে আমরা, নাহি কি বল ভুজ মৃণালে? চল সবে রাঘবের হেরি বীর বনা, দেখিব লক্ষণ সুরে নাগ পাশ দিয়া বাঁধি নব বিভীষণে রক্ষ কুলাঙ্গারে। দলিব বিপক্ষ দলে মাতঙ্গিনী যথা নল বন, তোমরাল বিদ্যুৎ আকৃতি বিদ্যুতের গতি চল পড়ি ওরি মাঝে। কতক্ষণে উতরিলা পশ্চিম দুয়ারে বিধুমুখী, একেবারে শত শঙ্খ ধরি ধনিলা, টঙ্কারি রোষে শত ভীম ধনু শ্রীবৃন্দ, কাঁপিল লঙ্কা আতঙ্কে। পবন নন্দন হনু ভীষণ দর্শন, ঋষি অগ্রসরী সুর গরজি কহিলা, এ তোরা এ নিশাকালে আইলি মরিতে? জাগে দুয়ারে হনু, যার নাম শুনি ধরথরি রক্ষনাথ কাপে সিংহাসনে। কি রঙ্গে অঙ্গনা বেশ ধরিলি দুর্মতি, জানি আমি নিশাচর পরম মায়াবি, কিন্তু মায়া বল আমি টুটি বাহু বলে, যথা পাই মারি ওরি ভীম প্রহরণ। শীঘ্র ডাকি আন হিতা তোর সীতানাথে, বরবর কে চাহে তোরে? তুই ক্ষুদ্র জীবী, নাহি মারি অস্ত্র মোরা তোর সমজনে ইচ্ছায়, শৃগাল সহ সিংহীকে বিবাদে। অরিন্দম ইন্দ্রজিৎ, প্রমীলা সুন্দরী পত্নী তার, বাহু বলে প্রবেশিবে এবে লঙ্কাপুরে পতিপদ পূজিতে যুবতী। প্রবল পবন বলে বলীন্দ্র পাবনী হনু অগ্রসরী সুর, দেখিলা সভয়ে বীরাঙ্গনা মাঝে রঙ্গে প্রমীলা দানবী, ক্ষণক্রভা সমবিভা খেলিছে কিরীটে, শোভিছে বরাঙ্গে বর্ম সৌর অংশুরাশি, মণি আভা সহমিষি শোভয় যে মতি, বিস্ময় মানিয়া হনু ভাবে মনে মনে, ধন্য বীর মেঘনাথ, যে মেঘের পাশে প্রেম পাশে বাতা সদা হেন সৌদামিনী, দয়া সিন্ধু রঘুকুল নিধি, তবু সাথে কি বিবাদ তার সুলোচনে? কি প্রসাদ মাগো তুমি কহ তরা করি, কি হেতু আইলা হেতা কহ, জানাইব তব আবেদন দেবী রাঘবের পদে। প্রতিমম বীরেন্দ্র কেশরী, নিজ ভুজ বলে তিনি ভুবন বিজয়ী, কি কাজ আমার জুঝি তার রিপু সহ? অবলা কুলের বালা আমরা সকলে, কিন্তু ভেবে দেখো বীর, যে বিদ্যুৎ ছটা রমে আঁখি মরে নর তাহার পরশে। লও সঙ্গে সুর তুমি ওই মরদতি, কি যাচনা করি আমি রামের সমপে, বিবরিয়া করে রামা যাও তরা করি। শিবিরে বসেন প্রভু রঘুচূড়াবনি, করপুটে সুর সিংহ লক্ষণ সম্মুখে, পাশে বিভীষণ সখা আর বীর যত, রুদ্রকুল সমতেজ ভৈরব মূরতি,
হেন কালী হনু সহ উতরিলা দুতি, প্রণমী আমি রাঘবের পদে আর যত গুরুজনে, মৃমুণ্ড মালিনী নাম মম, দৈত্যবালা প্রমীলা সুন্দরী, বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিতের কামিনী, মাগে রণ বীরশ্রেষ্ঠ দেহ রণ তারে, নতুবা ছাড়ব পথ পশিবে রূপসী স্বর্ণ লঙ্কাপুরে আজি পূজিতে পতিরে। শুনো সুকেশে, বিবাদ না করি আমি কবু অকারণে, পরিমম রক্ষপতি তোমরা সকলে কুলবালা কুলবধূ, কোন অপরাধে বৈরিভাব আচরিব তোমাদের সাথে? আনন্দে প্রবেশ লঙ্কা নিঃশঙ্কর হৃদয়ে। লঙ্কার গলগদারে উতরিলা সতী প্রমীলা, বাজিল সিংহা বাজিল দুন্ধুবি ঘোর রবে, গরজিল ভীষণ রাক্ষস প্রলয়ের মেঘ কিংবা পরিযুত যথা, বজ্রশক্তি খুলিলা কশিলা সুন্দরী আনন্দে কনকলঙ্কা, জয় জয় রবে। কতক্ষণে বামা উতরিলা প্রেমানন্দে পতির মন্দিরে, মণিহারা ফণি যেন পাইল সে ধনে, অরিন্দম ইন্দ্রজিৎ কহিলা কৌতুকে, রক্তবীজে পথে বুঝি এবে বিধুমুখী আইলা কৈলাস ধামে, যদি আজ্ঞা করো পরি পদ তল তবে, চিরদাস আমি তোমার চামুণ্ডে। ও পদ প্রসাদে নাথ হব বিজয়িনী দাসী, কিন্তু মনোমথে না পারি জিনিতে, অবহেলি সরানলে বিরহ অনলে দুরূহ ডরাই সদা, তেইশে আইনু নিত্য নিত্য মন যারে চাহে তার কাছে, পশিল সাগরে আসি রঙ্গে তরঙ্গিনী। এতে কহিয়া সতী প্রবেশী মন্দিরে, ত্যাজিলা বীর ভূষণে পরিলা দুকুলে রতনময় আঁচল, দুলিল হীরার হার মুকুতা আবলি উরসে, জ্বলিল ভালে তারা গাথা শিখি অলকে মনির আভা কুণ্ডল শ্রবণে, পরিনানা আভরণ সাজিলা রূপসী, ভাসিলা আনন্দ নীরে রক্ষ চূড়ামণি মেঘনার, বহিল বসন্তা নীল মধুর সুস্বনে, যথা জবে ঋতুরাজ বনস্থলী সহ বিরলে করেন কেলি মধু মধুকালে। অস্তে গেলা দিনামণি আইলা গোধুলি, বসিলেন দেবপতি দেব সভা মাঝে হইমা শনে, বামে দেবী পুলব নন্দিনী চারুনেত্রা, হই জয়ন্ত ধামে সুখে ভাসেন বাসব ত্রিদিব নিবাসী সহ, হেনকালে তথা রূপের আভায় আলো করি সুরপুরি, রক্ষকুল রাজ লক্ষ্মী আসি উতরিলা, সসম্ভ্রমে প্রণমিলা রমার চরণে শচীকান্ত। হে বারিন্দ্র সুতে বিশ্বরমে, এ বিশ্বে ও রাঙা পাদধানে বিশ্বের আকাঙ্ক্ষা মাগ, কোন পুণ্য ফলে লভিল এ সুখদাস কহমা দাসের। হে সুরপতি, কেন যে আইনু তোমার সভায় আজি, শুনো মন দিয়া, মেঘনাদ নামে পুত্র হে বৃত্র বিজয়ী রাবণে, বিলক্ষণ জানো তুমি তারে, বিক্রম কেশরী সুর আক্রমিবে কালী রামচন্দ্রে, পুন তার সেনাপতি পদে পড়িয়াছে দশানন, দেবকুল প্রিয় রাবণ কেমনে তারে রাখিবে তা দেখো। এ ঘোর বিপদে বিশ্বনাথ বিনা মাত কে আর রাখিবে রাঘবে, দুর্বার রণে রাবণ নন্দন দেহ আজ্ঞা দাসী, যাই আমি শীঘ্র গতি কৈলাস সদনে। যাও তবে সুরনাথ,
যাও তরা করি চন্দ্রশেখরের পদে কৈলাস শিখরে নিবেদন কর দেব এ সব বারতা কহিও শত তো কানে বসুন করা সতী না পারি সহিতে ভাব কহিও অনন্ত ক্লান্ত এলে না হইলে নির্মূল সমূলে রক্ষপতি ভবদল রসাতলে যাবে সৌর খরতর কর জাল সংকলিত আভাময় সন্ন্যাসনে বসি কুহকিনী শক্তিশ্বরী আশিষ দাসী বিশ্ববিমোহিনী কহ কি কারণে গতিহেথা আজি তব অদিতি নন্দন শিবের আদেশে মহামায়া আসিয়াছি তোমার সদনে কহ দাসে কি কৌশলে সৌমিত্রী জিতিবে দশানন পুত্রে কালী দুরন্ত তারকাসুর সুরকুলপতি কারে নিল স্বর্গ যাবে তোমায় বিমুখী সমরে কৃত্তিকা কুল বল্লভ সেনানী পার্বতীর গর্ভে জন্ম লভিলা তৎকালে বোধিতে দানব রাজে সাজাইলা ধীরে আপনি বৃষভ ধ্বজ শ্রীজি রুদ্র তেজে অস্ত্রে এই দেখো দেব হলকমণ্ডিত সুবর্ণে ওই যে অসি নিবাসে উহাতে আপনি কৃতান্ত ওই দেখো সুনাসীর ভয়ঙ্কর তুনিরে অক্ষয় পূর্ণ স্বরে বিষকর ফণি পূর্ণ নাক লোক যথা ওই দেখো ধনু দেব কি ছাড় ইহার কাছে দাসের ধনুরত্নময় দিবাকর পরিধি যেবতী জ্বলিছে ফলক পর ধাঁধিয়া নয়নে অগ্নিশিখা সমসী মহা তেজস্কর হেন তুন আর মাত আছে কি জগতে শুনো দেব ওই সব অস্ত্র বলে নাশিলা তারকে সরানন ওই সব অস্ত্র বলে বলি মেঘনাদ মৃত্যু সত্য কহিনু তোমারে কিন্তু হেন বীর নাহি এ তিন ভুবনে দেব কি মানো ন্যায় যুদ্ধে যে বধিবে রাবণীরে প্রের তুমি অস্ত্র রামানুজে আপনি যাইব আমি কালী লঙ্কাপুরে রক্ষিব লক্ষণে দেব রাক্ষস সংগ্রামে নিকুম্ভিলা যজ্ঞাগারে লইব লক্ষণে অসুরারি মায়া জালে বেড়িব রাক্ষসে নিরস্ত্র দুর্বল বলি দৈব অস্ত্রঘাতে মরিবে বিধির বিধি কে পারে লঙ্ঘিতে যাও চলি সুরদেশে সুরদল নিধি ফুলকুল সখী উষা যখন খুলিবে পূর্বাসার হৈমদ্দারে পদ্ম কর দিয়া কালী তব চির ত্রাস বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ ত্রাস হীন করিবে তোমারে মহানন্দে দেব ইন্দ্র বন্দিয়া দেবীরে অস্ত্র লয়ে গেলা চলি ত্রিদশ আলয়ে বসি দেব সভাতলে কনক আসনে বাসব কহিলা সুর চিত্ররথ সুরে যতনে লইয়া অস্ত্র যাও মহাবলী স্বর্ণ লঙ্কা ধাবে তুমি সৌমিত্রী কেশরী মায়ার প্রসাদে কালী বধিবে সমরে মেঘ না দে কেমনে তা দিবেন কহিয়া মায়া দেবী মায়া তারে স্বর্গের কনক দ্বারে উতরিলা মায়া মহাদেবী শুনি না দে আপনি খুলিল হইব দ্বার বাহিরিলা বিশ্ববিমোহিনী কতক্ষণে উতরিলা দেবী যথায় বিরাজে শিবিরে সৌমিত্রী সুর উঠো বৎস পোহাইল রাতি চমকি লক্ষণ বলি দেখিলা কাঞ্চন সিংহাসনে মহামায় তেজ রাশি রাশি ধাঁধিল নয়ন ক্ষীণ বিচুলি ছলকে সুপ্রসন্ন আজি রে সতী সুমিত্রা সুত দেব দেবী যত তোর প্রতি দেব অস্ত্র প্রেরিয়াছে তোরে বাসু
আপনি আমি আসিয়াছি পিতা, সাধিতে কার্য তোর শিবের আদেশে। ধরিদেব অস্ত্র বলি বিভীষণে লয়ে যাচলি নগর মাঝে যথায় রাবণী নিকুম্ভেলা যজ্ঞাগারে পূজে বৈশ্যানরে। সহসা সারদুলাক্রমে আক্রমী রাক্ষসে নাশ তারে। মোর বরে পশ্চিমী দুজনে অদৃশ্য, বিধানে যথা অসি আবরিব মায়া জালে আমি দোহে। নির্ভয়ে হৃদয়ে যাচলি রে যশস্বী। দেহ বর নাশী রক্ষসুরে মাত এই ভিক্ষা মাগি। প্রণমী সুরমণি মায়ার চরণ তলে চলিলা সত্তরে যথায় রাঘব শ্রেষ্ঠ। কুজনিল জাগে পাখি কুল ফুল বনে। কুসুম শয়নে যথা সুবর্ণ মন্দিরে বিরাজে বীরেন্দ্র বলি ইন্দ্রজিৎ। তথা পশিল কুজন ধ্বনি সে সুখ সদনে, জাগিলা বীর কুঞ্জর কুঞ্জ বন গীতে। প্রমিলার করপদ্ম করপদ্মে ধরি প্রেমের রহস্য কথা কহিলা আদরে চুম্বি নিবিড়িত আঁখি। ডাকিছে কুজনে হৈমবতী উষা তুমি রূপসী তোমারে পাখি কুল। মেল প্রিয়ে কমল লোচন উঠো চিরানন্দমোর। চমকি বামা উঠিলা সপ্তরে গোপিনী কামিনী যথা বেনুর সুরবে। আবরিলা অবয় সুচারু হাসিনী সরবে কহিলা পুনঃ কুমার আদরে। কোহাইল এতক্ষণে তিমির সর্বরী তা না হলে ফুটিতে কি তুমি কমলিনী জুড়াতে চক্ষুদ্দয়। চলো প্রিয়ে এবে বিদায় হইব নমী জননীর পদে। সাজিলা রাবণ বধু রাবণ নন্দন অতুল জগতে দোহে বামাকুলোত্তম প্রমিলা পুরুষোত্তম মেঘনাদ বলি শয়ন মন্দির হতে বাহিরিলা দোহে। প্রভাতের তারা যথা অরুণের সাথে বন্দি জননীর পদ বিদায় হইলা ভীমবাহু। ধীরে ধীরে রথিবর চলিলা একাকী কুসুম বিবৃত পথে যজ্ঞশালা মুখে। সহসা নূপুর ধ্বনি ধ্বনিল পশ্চাতে চিরপরিচিত মরি প্রণয়ীর কানে প্রণয়িনী পদশব্দ। হাসিলা বীরেন্দ্র সুখে বাহু পাশে বাঁধে ইন্দি বরাননা প্রমিলারে। হায় নাথ ভেবেছিন যজ্ঞ গৃহে যাব তব সাথে সাজাইব বীর সাজে তোমায়। কি করি বন্দি করি সমন্দিরে রাখিলা জননী রহিতে নারীন তবু পুন নাহি হেরি পদযুগ। এখনই আসিব বিনাশী রাঘবে রণে লঙ্কা সুশোভিনী। যাও তুমি ফিরি প্রিয়ে যথা লঙ্কেশ্বরী। শুনিয়াছি শশীকলা নাকি রবিতেজে সমুজ্জ্বলা দাসীও দেবতী। হে রাক্ষস কুল রবি তোমার বিহনে আধার জগৎনাথ কহিল তোমারে। মুকুতা মণ্ডিত বুকে নয়ন বসিল উজ্জ্বলতর মুকুতা। শতদল দলে কি ছাড় শিশির বিন্দু ইহার তুলনে। শ্রীজিলা কি বিধি সাধ্যী ও কমল আঁখি কাঁদিতে। অনুমতি দেহ রূপবতী ভ্রান্তি মদে মত্ত নিশি তোমারে ভাবিয়া উষা পলাইছে দেখো সত্তর গমনে। দেহ অনুমতি সতী যাই যজ্ঞাগারে। যথা যবে সুকুমিষু ইন্দ্রের আদেশে রতিরে ছাড়িয়া সুর চলিলা কুক্ষণে ভাঙিতে শিবের ধ্যান।
হায় রে, তেমতি চলিলা কন্দর্প রূপে ইন্দ্রজিত বলি, ছাড়িয়া রতি প্রতিমা প্রমীলা সতীরে, কুলগ্নে করিলা যাত্রা মদন, কুলগ্নে করি যাত্রা গেলা চলি মেঘনাথ বলি। প্রমীলা তোমার দাসী, নগেন্দ্র নন্দিনী সাধে তোমা, কৃপা দৃষ্টি কর লঙ্কা পানি কৃপাময়ী, রক্ষ সৃষ্টে রাখো এ বিগ্রহে। মুছিয়া আখি গেলা চলি সতী, যমুনা পুলিনে যথা বিদায় মাধবে, বিরহ বিধুরা গোপী যায় শূন্য মনে, শূন্যালয়ে কাঁদি বামা পশিলা মন্দিরে। কুশাসনে ইন্দ্রজিৎ পূজে ইষ্ট দেবে নিভৃতে, কৌশিক বস্ত্র কৌশিক উত্তরী, চন্দনের ফোঁটা ভালে ফুলমালা গলে, পুরে ধূপ দানে ধূপ রুদ্ধদ্বার, বসেছে কাকির অথীন্দ্র নিমগ্ন তপে, চন্দ্রচূড় যেন যোগীন্দ্র। যথাকথা ধরি ব্যাঘ্র বসে গোষ্ঠ গৃহে যমদূত, ভীমবাহ লক্ষণ বসিলা মায়া বলে দেবালয়ে। চমকি মুদিত আঁকি মেলিলা রাবণী, দেখিলা সম্মুখে বলি দেবা কৃতিরথী, সাষ্টাঙ্গি প্রণামে সুর কৃতাঞ্জলি ফুটে। হে বিভা বসু, শুভক্ষণে আজি পূজিল তোমারে দাস, তেই প্রভু তুমি পবিত্রিলা লঙ্কাপুরীয় পদ অর্পণে, কিন্তু কি কারণে কহ তেজস্বী, আইলা রক্ষ কুল রিপু নর লক্ষণের রূপে প্রসাদিতে অধীনে, এ কি লীলা তব প্রভাময়? নহি বিভাবসু, আমি ব্যাঘ নিরখিয়া রাবণী, লক্ষণ নাম জন্ম রঘুপুরে, সংহারিতে বীর সিংহ তোমায় সংগ্রামে, আগমন হিতাম দেহ রণ মরে অবিলম্বে। সত্য যদি রামানুজ তুমি কহরথি, কি ছলে পশিলা রক্ষ রাজপুরে আজি, রক্ষ শত শত যক্ষপতি ত্রাস বলে, ভীম অস্ত্র পানি রক্ষিছে নগর দ্বার, শৃঙ্গধর সময়ে পুরো প্রাচীর উচ্চ, প্রাচীর উপরে ভ্রমিছে অযুত যোত চক্রাবলি রূপে, কোন মায়া বলে বলি ফুলালে এসবে, সর্বভোগ কি কৌতুক এ তব কৌতুকী, নহে নিরাকার দেব সৌমিত্রী, কেমনে মন্দিরে পশিবে সে, এখনো দেখো রুদ্ধ দ্বার, বর প্রভু দেহ এ কিং করে, নিঃশঙ্কা করিব লঙ্কা বোধিয়া রাঘবে, বাঁধি আনি রাজপদে দিব বিভীষণে রাজদ্রোহী। ওই শুনো নাদিছে চৌদিকে সিংহ সিংহ নাদি গ্রাম, বিলম্বিলে আমি ভগ্নদম রক্ষ চুব, বিদাও আমারে। কৃতান্ত আমি রে তোর দুরন্ত রাবণী, দেবা দেশের অনে আমি আহ্বানি রে তোরে। সত্য যদি রামানুজ তুমি ভীমবাহু লক্ষণ, সংগ্রাম সাধ অবশ্য মিটাবো মহা হবে আমি তব, বিরত কি বহু রণরঙ্গে ইন্দ্রজিৎ, আদিত্যও সেবা দৃষ্টি দহসুর শ্রেষ্ঠ, প্রথমে এ ধামে লক্ষ্য নিব তুমি, তবু অতিথি হে এবে সাজে বীর সাজে আমি, নিরস্ত্র যে উড়ি নহে রথিকুল প্রথা আঘাতিতে তারে, মানায় মাঝারে বাঘে পাইলে কি কবু ছাড়ে রে কিরাত তারে, বোধে বো এখনই অবর তেমতি তোরে, জন্ম রক্ষ কুলে তো ক্ষত্র ধর্ম, পাপি কি হেতু পারিব তোর সঙ্গে, মারি ওরি পারিকে কৌশল, ক্ষত্রকুল গ্লানি শত ধীপ তোরে লক্ষণ, নির্লজ্জ তুই তস্কর যেমতি পশিলিয়ে গৃহে তুই,
কষ্কর সদৃশ শাস্তিয়া নিরস্ত ধরে করিব এখনি। মায়ার মায়া কে বুঝে জগতে, চাহিলা দুয়ার পানে অভিমানে মানি, সচকিতে বীরবর দেখিলা সম্মুখে, ভীমতম শূল হস্তে ধূমকেতু সম, খুল্ল তাত বিভীষণে বিভীষণ রণে। এতক্ষণে জানিনু কেমনে আসি লক্ষণ বসিল রক্ষপুরে, হায় তাত উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী সহদর রক্ষ শ্রেষ্ঠ শূলি শম্ভ নিব কুম্ভকর্ণ, ভ্রাতৃপুত্র বা সব বিজয়ী, নিজ গৃহ পথ তাত দেখাও তস্করে, চণ্ডালে বসাও নি রাজার আলয়। কিন্তু নাহি গঞ্জি তোমার গুরুজন তুমি পিতৃতুল্য, ছাড়দার যা বস্ত্রাগারে, পাঠাইব রামানুজ সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জি হওয়া হবে। হৃদয় সাধুরাভিমান রাঘব দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব, রক্ষিতে অনুরোধ। হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে, রাঘবের দাস তুমি, কেমনে ও মুখে আনিলে কথা তাত, কহতা দাসেরে। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়, হে রক্ষরথি ভুলিলে কেমনে কে তুমি, জনম তব কোন মহাকুলে, কে বাস অধম রাম। স্বচ্ছ সরোবরে করি খেলি রাজহংস পঙ্কজ কাননে, যাই কিসে প্রভু প্রভু পঙ্কিল সলিলে শৈবাল দলের ধাম। মৃগেন্দ্র কেশরী কবে এহে বীর কেশরী, সম্ভাষে শ্রীগালে মিত্র ভাবে। অজ্ঞদাস বিজ্ঞতম তুমি, অবিদিত নেহি নহে কিছু তোমার চরণে, ক্ষুদ্রমতি নরসুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যোধে কিসে সম্ভদে সংগ্রামে, কহ মহারথি এ কি মহারথি প্রথা, ছড়হ পথ আসিব ফিরিয়া এখনি, দেখিব আজি কোন দেব বলে বিমুখে সমরে মরে সৌমিত্রী কুমতি, নিকুম্ভিলা যজ্ঞাকারে প্রগল্বে পশিল দঙ্গি, আজ্ঞা কর দাসে শাস্তি নরাধমে, তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী, হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীট বাস, কহ তাত সহিব কেমনে হেন অপমান আমি, ভ্রাতৃপুত্র তব তুমিও হে রক্ষমণি সহিছ কেমনে। নহি দোষী আমি বৎস, বৃথা বৎস মরে তুমি, নিজ কর্ম দোষে হায় মজাইলায় কনক লঙ্কা রাজা, মজিলা আপনি পাপ পূর্ণ লঙ্কা পড়ি, প্রলয়ে জিমতি বসুধা ডুবছে লঙ্কায় কাল সলিলে, রাঘবের পদাশ্রয়ে রক্ষার্থে আশ্রয়ী দেই আমি, পরদোষে কে চাহে মজিতে। রুশিলা বাসবত্রাস গম্ভীরে যেমতি নিষেধে অঙ্গরে মন্দ্রে জীবুতেন্দ্র কবি কহিলা বীরেন্দ্র বলি, ধর্মপথগামী হে রাক্ষস রাজানুজ বিখ্যাত জগতে তুমি, কোন ধর্মমতে কহ দাসে শুনি, জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি, শাস্ত্রে বলে গুণবান যদি পরজন গুণহীন স্বজন, তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা, এ শিক্ষা হে রক্ষবর কোথায় শিখিলে, কিন্তু বৃথা গঞ্জি তোমার হেন সহবাসে, হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে, গতি যার নিজ সহ নিজ সে দুর্মতি। চতুর্ভুজে চতুর্ভুজ হেরিয়া সভয়ে দেবকুলরথিবৃন্দ
সহসা পড়িল কনক মুকুট খুশি, প্রমীলার বামে তন নয়ন নাচিল, আত্মবিকৃতিতে হায় অকস্মাত সতী মুছিলা সিন্দুর বিন্দু সুন্দর ললাটে, মুছিলা রাক্ষসেন্দ্রাণী বন্দ ধরি দেবী আচম্বিতে, অন্যায় সাগরে পড়ি অসুরারি রিপু রাক্ষস কুল ভরসা পুরুষ বচনে কহিলা লক্ষণ সুরে, বীর কুল গ্লানি সুমিত্রা নন্দন তুই শত ধীর তোলে, রাবণ নন্দ নামি নাটরী সমনে, কিন্তু তোর অস্ত্রাঘাতে মরিল যে আজি পাওয়া হে চির দুঃখ রবিল রে মনে, এ বারতা যবে পাইবেন রক্ষণা কে রক্ষিবে তোরে নরাধম, জলধীর অতল সলিলে ডুবিস যদিও তুই পশিবে সে দেশে, রাজরোষ বারবাগ্নি রাশি সমতে যে দাবাগ্নি সদৃশ তোরে দোগ দিবে কাননে সে রোষ, কাননে যদি পশিস কুমতি নারীবে রজনী মূঢ় আবরিতে তোরে, দানব মানব দেব কার সাধ্য হেন, প্রাণীবে সৌমিত্রী তোরে রাবণ রুশিলে, অনর্কল বহি হায় আর ত্রিলোহিরে লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তা চলে, নির্বাণ পাবক যথা কিংবা সম্পতি শান্তরশ্মি মহাবল রহিলা ভূতলে, কহিলা রাবণানুজ সজল নয়নে সপট্ট শয়ন সায়ে তুমি ভীম বাহু সদা, কি বিরাগে বিপরীহে ভূতলে, কি কহিবে রক্ষরাজ হেরিলে তোমার এ শয্যায়, মন্তদরি রক্ষ কুলেন্দ্রাণী শরদিন্দু নিবানা প্রমীলা সুন্দরী সুরবালা গ্লানী রূপী দিতিসুতা যত কিঙ্করী, নিকষা বৃত্তা পিতামহী কি কহিবে রক্ষকুল চূড়ামণি তুমি সেকুলে, উঠো বৎস খুল্লতা তো আমি ডাকি তোমা বিভীষণ কেন না শুনিছ প্রাণাধিক, উঠো বৎস খুলিব এখনই তব অনুরোধে দা, যাও অস্ত্রালয়ে লঙ্কার কলঙ্ক আজি ঘুচাওয়া হবে, হে কর্পূর কুল গর্ব মধ্যাহ্নে কি কবু যান চলি অস্তা চলে, দেব অংশমালি জগৎ নয়নানন্দ তবে কেন তুমি এ বেশে যশস্বী আজি পড়ি এ ভূতলে, সিংহনাদি শুনো আও ভানি তোমারে ঘরছে কচরাজ অশ্বর এসেছে ভৈরবে, সাজে রক্ষ অনিগিরি উগ্রচন্দরণে গগন দুয়ারে অরি উঠো পূর্বরেন্দ্র রাঘবেন্দ্র সহকরী সন্ধি সিন্ধু তীরে লইছে তনয়ে, সপ্ত দিবানিশী না ধরিবে অস্ত্র কেহ এ রাক্ষস দেশে বৈরী ভাবে, এ প্রতিজ্ঞা করিলা নৃমণি রাবণের অনুরোধে, খুলিল পশ্চিম দ্বার অশ্বিনী নাদে বাহিরিল লক্ষ রক্ষ স্বর্ণ দণ্ড করে, কৌশিক পতাকাহে উড়িছে আকাশে রাজপথ পার্শ্বদয়ে, চলে সারি সারি নীরবে পতাকিপুর
যত দূর চলে দৃষ্টি চলে সিন্ধু মুখে নীলানন্দে রক্ষদল আকুল বিষাদে রক্ষকুল নারীকুল কাঁদে হাহারবে সুবর্ণ শিবিকাশালে আবৃত কুসুমে বসেন সবের পাশে প্রমীলা সুন্দরী মর্তের অতি মৃত কাম সহ সহগামী হায় রে কোথা সে যদি ভাবিত যে সদা মুখ চন্দ্রে মৌন ব্রতে ব্রতি বিধুমুখী পতির উদ্দেশে প্রাণ ও অঙ্গ ছাড়ি গেছে যেন যথাবতী বিরাজে নেবে বাহিরিল পদব্রজে রক্ষকুল রাজা রাবণ বিশদ বস্ত্র বিশদ উত্তরী ধুতুরার মালা যেন ধৈর্যটির কলে চারিদিকে মন্ত্রীদল দূরে নত ভাবে নীরব কর্পূরপতি অশ্রুপূর্ণ আঁখি নীরব সচিব বৃন্দ অধিকারী যত রক্ষ শ্রেষ্ঠ বাহিরিল কাঁদিয়া পশ্চাতে রক্ষপুর বাসী রক্ষ আবাল বনিতা বৃদ্ধ উদরী সাগর তীরে রচিয়া সত্তরে যথাবিধি চিতারক্ষ করিলা গম্ভীরে মন্ত্র রক্ষ পুরোহিত অবগাহী দেহ মহাতীর্থে সাধ্বী সতী প্রমীলা সুন্দরী খুলি রত্ন আবরণ বিতরিলা সবে প্রণমিয়া গুরুজনে মধুর ভাষিনী সম্ভাষী মধুর ভাষে দৈত্য বালা দলে কহিলা লো সহচরী এতদিনে ফুরাইল জীবলীলা স্থলে আমার ফিরিয়া যাও সবে দৈত্য দেশে কহিও পিতার পদে সব বারতা বাসন্তী মায়েরে মোর হায় রে বহিল সহসা নয়ন জল নিরুবিলাসতী কাঁদিল দানব বালা হাহাকারে রবে মুহূর্তে সম্বরী শোক কহিলা সুন্দরী কহিও মায়েরে মোর এ দাসীর ভালে লিখিলা বিধাতা যাহা তাইল ঘটিল এতদিনে যার হাতে সপিলা দাসীরে পিতা মাতা চলি নুল আজি তারই সাথে পতি বিনা অবলার কি গতি জগতে আর কি কহিব সুখী ভুলো নালো তারে প্রমীলার এই ভিক্ষা তোমার সবার কাছে চিতায় আরোহী সতী ফুলাসনে যেন বসিলা আনন্দমতি পতি পদতলে বাজিল রাক্ষস বাদ্য উচ্চে উচ্চে আনিল বেদ বেদী রক্ষ নারী দিল হুলাহুলি সে রবের সহ মিশে উঠিল আকাশে হাহারব অগ্রসরী রক্ষরাজ কহিলা কাতরে ছিল আশা মেঘনা মুদিব নয়ন তেমে নয়নোদয় আমি তোমার সম্মুখে সপিরাজ্য ভার পুত্র তোমায় করিব মহাযাত্রা ছিল আশা রক্ষকুল রাজ সিংহাসনে জুড়াইব আখি বৎস দেখিয়া তোমারে আমি রক্ষকুল লক্ষ্মী রক্ষ রানী রূপে পুত্রবধ বৃথা আশা পূর্ব জন্ম ফলে হেরি তোমা তো হে আজ এ কাল আসনে সেবিল সেবিলে আমি বহু যত্ন করি লোভিতে কি এই ফল কেমনে ফিরিব হায় রে কবে মরে ফিরিব কেমনে
শূন্য লঙ্কা ধামে আর কি সান্ত্বনা ছলে শান্তনিব মায়ে তব কি কবি আমারি ওটা পুত্র পুত্রবধূ আমার সুদীপে যাবে রানী মন্দোদরী কি সুখে আইলে রাখি তোহে সিন্ধু তুরে রক্ষ কুলপতি কি কয়ে বোঝাব তারে আয় রে কি কয়ে আ পুত্র আ বীর শ্রেষ্ঠ চিররণী জনে হা মা তো রাক্ষস লক্ষ্মী কি পাপে লিখিলায় পীড়া দারুণ বিধি রাবণের ফানে স্নান সিন্ধু নিরে রক্ষদল এবে ফিরিলা লঙ্কার পানে আর্দ্র অশ্রু নিরে বিসর্জ্যে প্রতিমা যেন দশমী দিবসে বিষাদে